আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা আজকে চলে এসেছি 5 রিয়ালের দোকানে। তো সামনে এখন রমজানে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার সাথে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। রমজানে তো সবাই নতুন নতুন জিনিস এই দেশে কিনে থাকে। ওইদিরা বেশিরভাগই নতুন নতুন জিনিস ইউজ করে থাকে রমজানে। ওরা এই বছরের জিনিস ওই বছরে ইউজ করে না, তো প্রতি রমজানে তারা জিনিসগুলো চেঞ্জ করে থাকে। সেটা হচ্ছে রান্না টান্নার জিনিস। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর চালনি আছে এবং প্লাস্টিকের বল আছে। এগুলো আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। এখান থেকে আমরা যে জিনিসটাই নেই না কেন 5 রিয়ালের ভিতরে নিতে পারি। এটা হচ্ছে প্লেট, গ্লাস রাখার জন্য। আমি একটি একটি করে সবগুলো জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে প্রায় 4টা চালনি আছে এবং চালনিগুলো এক এক কালারের। এটাও আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পারছি। এটা ঢাকনা সহ আছে, এটাও আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পারছি। আর যারা এই ধরনের এগুলো পছন্দ করে ফ্রিজে রাখার জন্য সবজি, এগুলো আমরা 5 রিয়ালের মধ্যে নিতে পাচ্ছি। পাঁচ রিয়ালের জিনিসগুলো আসলে খুব সুন্দর লাগে। ছোট ছোট প্লেট, বাটি সবগুলো ছোট ছোট এবং বড়র ভিতরেও পাওয়া যায়। যারা ছোট পছন্দ করে থাকে তাদের জন্য এইগুলো, আর যারা বড় পছন্দ করে থাকে তাদের জন্য ওই সাইডটাতে বড়গুলো সব। আর এইটা যদি আমরা নিয়ে থাকি, এটা আমরা 12 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। এখানে বড় বড় প্লেট আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যারা বড় পছন্দ করে। আর যারা ছোট পছন্দ করে তাদের জন্য ছোট প্লেট। এগুলো হচ্ছে স্টিলের প্লেট। আর এটা হচ্ছে কেক বানানোর, আর একদম ছোট গ্লাস। এই গ্লাসগুলো হচ্ছে মাত্র 2 রিয়ালের ভিতরে। আর এখানে হচ্ছে পানির ফ্লাস, চায়ের ফ্লাস। আর এখানে রমজানে শরবত বানানোর জন্য এইগুলো। এখানে কল দেওয়া আছে, এই তো এখানে কল লাগানো হবে, ভিতরে দেওয়া আছে, এখান দিয়ে শরবত পড়বে। এটা হচ্ছে রমজানের জন্য। এই তো এটা একটু কমপ্লিট করা আছে। আর এটা হচ্ছে অরেঞ্জ। এখানে অরেঞ্জ দিয়ে, এটা হাতের মেশিন, কারেন্টের না। আর নিচে হচ্ছে জুসটা পড়বে জগের ভিতরে। এটাও আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। আর এখানে প্লাস্টিকের অনেক কিছু আছে, এখানেও 5 রিয়াল দেখতে পাচ্ছেন। 5 রিয়ালের ভিতরে সাধারণত একদম খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এগুলো হচ্ছে ওয়ান টাইম এখানে রমজানের। আর এগুলো হচ্ছে ট্রে। এখানে অনেক ধরনের কালারিং ট্রে আছে। এটা হচ্ছে চপিং বোর্ড, এটাও রমজানের জন্য আলাদা করে তৈরি করা হয়েছে। আমাদের এখানে যখন রোজা আসে, তখন রোজার ভিতরে ঠিক 30টা রোজা হয়, 29টা রোজা হয়, তো ওরা খুব রোজাকে সেম ঈদের মতো করে
আয়োজন করে। প্রতিটা এক একটি রোজা মনে হচ্ছে যে ঈদের মতো এত আনন্দ করে থাকে ওরা। আর এগুলো হচ্ছে গ্লাস, এই গ্লাসগুলো প্রিয় দর্শক আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। এখানে 3টি গ্লাস আছে আর ছোটোর ভিতরে 6টি গ্লাস। আর যারা বক্স পছন্দ করে, বড় বড় বক্স, এগুলো আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন টেবিলে বিছানোর জন্য অল কলার। তো এগুলো রেক্সিনগুলো আসলে এগুলো টেবিলে বিছানোর জন্য রেক্সিন। এই রেক্সিনগুলো দেখতে পাচ্ছেন রমজানের জন্য কত সুন্দর। ওরা বেশিরভাগ এই রেক্সিনগুলো ইউজ করে থাকে। এটা মিটার হিসাবে এখানে 5 রিয়াল মিটার, 5 রিয়াল মিটার আমরা কিনতে পারবো এরকম রেক্সিনগুলো টেবিলে বিছানোর জন্য। আর এখানে অনেক চামচ আছে, ছোট বড়, খুব সুন্দর সুন্দর কালারিং চামচ। এই চামচটা তো খুবই সুন্দর, 5 রিয়ালের ভিতরে এবং অনেক হালকা। যারা দেশে যাবে তাদের জন্য একদম হালকা। তারা এখান থেকে 5 রিয়ালের দোকান থেকে সুন্দর সুন্দর চামচ কিনে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে রমজানের জন্য এগুলো ওরা অনেক বেশি বেশি করে কিনে নিয়ে থাকে। আর যেখানে ওরা খাওয়া দাওয়া করে রমজানে এগুলো লাইট জ্বালিয়ে দেয়, খুব সুন্দর লাগে। ওরা রমজানকে এত সুন্দর করে স্বাগতম করে, মনে হচ্ছে প্রতিটা দিনই ওদের ঈদের দিন। এগুলো আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। এখানে আরো ডিজাইন আছে। এটা হচ্ছে হারিকেন সিস্টেম। প্রতিটার ভিতরেই লাইট দেওয়া। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো রমজানে ওরা ঘরে খুব সুন্দর করে টাঙিয়ে রাখে। এক এক কালার আছে এখানে। আর এগুলো রমজান উপলক্ষে চাঁদ, এটা এখানে লাইট সিস্টেম আছে। এটাও হচ্ছে চাঁদ। আর এটা হচ্ছে স্টার। এগুলো ওদের ঘরের ভিতরে এবং ঘরের বাহিরে এবং উঠানে খুব সুন্দর করে ওরা সাজিয়ে রাখে। অনেকগুলো কিনে নিয়ে যায় একসাথে। আর এই ডিজাইনটা ওরা বেশি কিনে নিয়ে যায়, কারণ এই ডিজাইনটা তারা খুবই পছন্দ করে থাকে। আর এগুলো হচ্ছে ছোট কেক বানানোর জন্য, কেক বানিয়ে এটার ভিতরে রাখার ডেকোরেশন করে অনেক সুন্দর করে। এটা আমরা নিতে পাচ্ছি 12 রিয়ালের ভিতরে। আর এগুলো হচ্ছে সৌদিরা এগুলির ভিতরে মোমবাতি জ্বালিয়ে থাকে, এখানে ছোট মোম রেখে জ্বালিয়ে থাকে। এগুলো আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। ছোট ছোট শোপিস। এখানে মেলামাইনের প্লেট আছে, এটাও আমরা 5 রিয়ালে নিতে পাচ্ছি। আর এটা হচ্ছে লবণ রাখার। আর এখানে সুন্দর প্লেট আছে, প্লেটগুলো আমরা 5 রিয়ালে নিতে পাচ্ছি। আর এখানে হচ্ছে খাবার, এখানে রুটি ভাজি অনেক ধরনের একসাথে সব কিছু। এটা হচ্ছে 5 রিয়ালে আমরা নিতে পাচ্ছি।
আর এটা হচ্ছে ছোট ফ্লাস। এই পাতিলগুলো আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পারছি, একদম হালকা এটা ভিতরটা। আর এটার সাথে ঢাকনা আছে, কালারিংও আছে এগুলো। আর এগুলোর ভিতরেও খাবার রাখার জন্য এটা আমরা নিতে পাচ্ছি 11 রিয়ালের ভিতরে। আর এটা হচ্ছে জিবালা, ময়লা টয়লা নেওয়ার জন্য। এটা আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। আর এখানে খুব সুন্দর সুন্দর বাটি, হোয়াইট কালারের, ছোট বড় মিলিয়ে। এগুলো হচ্ছে কাচের বাটি, এগুলো আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। আর রমজানের ভিতরে প্রিয় দর্শক, এটা রমজান উপলক্ষে এসেছে। রমজানের ভিতরে এই বাটিগুলো খুব বেশি ইউজ করে থাকে ওরা, আর খুব বেশি চলে এই বাটিগুলো, কারণ স্যুপ খাওয়ার জন্য এই বাটিগুলো বেশিরভাগ নিয়ে থাকে। এটাও আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি, বড় ছোট মিলিয়ে অনেক ধরনের আছে। এটা হোয়াইট কালার আর এটা হচ্ছে কালারিং। আর এই বাটিগুলো 5 রিয়ালের ভিতরে আমরা নিতে পাচ্ছি, এটার সাথে ম্যাচিং করে কালারিং, এবং এটার সাথে ম্যাচিং করে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে স্কোয়ার, আর এগুলো হচ্ছে ছোট ছোট বাটি, হোয়াইট কালারের ভিতরেও আছে। এবং এই কালার পুরো মেলামাইনের প্লেট, ছোট বাটি, এবং এটার প্লেটও আছে। সবগুলো এক একটা পিস 5 রিয়াল করে প্রিয় দর্শক, এক একটা পিস 5 রিয়াল করে। এবং এটার সাথে অনেক আইটেমের আছে, ছোট বড় মিলিয়ে। আমরা এখান থেকে নিলেও 5 রিয়াল, আর এগুলো যদি আমরা নিয়ে থাকি তাহলে আমরা 5 রিয়ালের ভিতরে নিতে পাচ্ছি। আর এটা হচ্ছে অন্য কালারের ভিতরে, একটু এখানে প্লেট আছে অন্য কালার। তো প্রিয় দর্শক, আমি রমজানের সামান্য কিছু জিনিস উঠেছে তো আমি দেখানোর চেষ্টা করেছি 5 রিয়ালের দোকানে রমজানে আসলে কি কি জিনিস সৌদিরা বেশিরভাগ কিনে থাকে, আমি দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সবার সাথে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। সৌদিরা বেশিরভাগ এই হোয়াইট কালারের জিনিসগুলো ইউজ করে থাকে, ওদের খুবই পছন্দ। এটার ভিতরে স্যুপ, এবং এটার সাথে ছোট, আর এখানে একটি প্লেট আছে ছোট বড়। আর এগুলো হচ্ছে কাঠের ভিতরে, এগুলো 5 রিয়ালের ভিতরে আমরা নিতে পাচ্ছি। আর এগুলো হচ্ছে মাটির দই বানানোর জন্য, যারা মাটির পাত্র পছন্দ করে থাকেন তাদের জন্য। এই তো এটা হচ্ছে ছোট, এটাও আমরা 5 রিয়ালের ভিতরে এগুলো নিতে পাচ্ছি। এখানে রমজানের জন্য এগুলো উঠেছে, এগুলো হচ্ছে লাইট, এগুলোর ভিতরে ঘরের এক এক কর্নারে এগুলো সাজিয়ে রেখে থাকে। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে, আর ভালো লাগলে সবার সাথে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।